একদিন এক বিড়াল ছানা বাবার কাছে জিদ ধরেছে সে মোরগ শিকারে যাবে। বাবা কোনো উপায় না দেখে তাকে নিয়ে বের হলো শিকারের উদ্দেশ্যে। চারিদিকে গহীন বন, বানরের লাফালাফি, দূরে বাঘমামা দাঁড়িয়ে আছে। হঠাৎ বাবা বিড়ালের চোখে পড়লো এক বিশাল মোরগ। সঙ্গে সঙ্গে সে মোরগের দিকে বন্দুক তাক করলো। অন্যদিকে বিড়াল ছানা রং বেরঙের প্রজাপতি আর ফুলের বাগানে খেলতে শুরু করলো। ভুলেই গেল বাবার কথা। হঠাৎ সে বুঝতে পারলো সে রাস্তা হারিয়ে ফেলেছে। এরই মাঝে সন্ধ্যা নেমে আসলো। ও মা, এটা কি? দুষ্টু জাদুকর বলল, ভয় পেও না, আমি তোমার বাবাকে খুঁজে দিব। এই বলে দুষ্টু জাদুকর জাদু করে ছোট বিড়াল ছানাটিকে পাখি বানিয়ে দিল। কোনো উপায় না দেখে সে ডানা মেলে উড়তে শুরু করলো আর তার বাবাকে খুঁজতে লাগলো।